প্রিয় দর্শক, প্রাণী শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও আমি ডাক্তার লিলিন সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে দেখতে আরও একটি শীতকাল চলে এসেছে। এই শীতকালে আমাদের নিজেদের যত্নের পাশাপাশি বাড়ির বয়স্ক লোকদেরও যেমন যত্ন নিতে হবে, তেমনি আপনার বাড়িতে যদি কোনো পোষা প্রাণী থেকে থাকে তাদেরও কিন্তু বাড়তি যত্নের প্রয়োজন হয়। দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি শীতে আপনি পোষা বিড়ালের যত্ন কিভাবে নেবেন সে সম্পর্কে। আজকের ভিডিওটির স্ক্রিপ্ট রাইটার হচ্ছেন ডক্টর সুষম বিশ্বাস। তাকে অবশ্যই ধন্যবাদ জানাতে হবে আজকের এই সুন্দর স্ক্রিপ্টের জন্য। তিনি একজন অভিজ্ঞ প্রাণী চিকিৎসক এবং পেট অ্যানিমাল প্র্যাকটিস করে থাকেন। তবে চলুন শুনে নেওয়া যাক তিনি এই শীতে আপনার বিড়ালের যত্ন কিভাবে নেবেন সে সম্পর্কে কি বলেছে। শীতকালে অনেক কিছুরই দরকার পড়ে বাড়তি যত্নের। মানুষ ছাড়া আরও নানা প্রাণীর প্রয়োজন পড়ে বাড়তি সেবার। এই যেমন ধরুন আপনার বিড়ালের, শীতে বিড়াল ছানারাও অসুস্থ হয়ে যেতে পারে। এ সময় ভাইরাসের প্রকোপটা কিন্তু বেড়ে যায়, তাই সাবধানে রাখুন যে কোনো বয়সী বিড়ালকে। এছাড়া বাসি পচা খাবার থেকে পেটের পীড়া হওয়ার ঝুঁকিও থেকে থাকে। তবে চলুন এখন আমরা একে একে জেনে নেই এই শীতে আপনার বিড়ালের জন্য আপনার কি কি কাজ করা উচিত। বিড়াল ছানার বয়স 2 মাস হলেই ভাইরাসের টিকা দিতে হবে, এটা অত্যন্ত জরুরি। বিড়ালের বুক মেঝেতে লাগিয়ে শুতে দেওয়া যাবে না, এতে শ্বাসনালীতে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। এখন বিড়ালকে হালকা গরম খাবার দিন। খাবার ঠান্ডা হয়ে গেলে তাতে জীবাণু জন্ম নিতে পারে। খাবার বাসি হয়ে গেলে সেই খাবারে যাতে বিড়াল মুখ না দেয় সেদিকে লক্ষ্য রাখুন। বিড়াল যদি বাইরে যায় তাহলে ফেরার পর কুসুম গরম পানি দিয়ে ভালো করে পা মুছে দিন, যাতে ময়লা বা জীবাণু পায়ে লেগে না থাকে। কোনো বিড়াল অসুস্থ হয়ে পড়লে তাকে অবশ্যই সুস্থ বিড়াল থেকে আলাদা রাখুন এবং যত দ্রুত সম্ভব প্রাণী চিকিৎসকের শরণাপন্ন হন। উষ্ণতা ধরে রাখতে পারে এমন কাপড়ের বিছানা করে দিন বিড়ালের জন্য। বেশি শীতে বিড়ালকে গরম কাপড় পরাতে পারেন। শীতে বিড়ালের থাবা ঠান্ডা হয়ে যেতে পারে কখনো কখনো, তাই প্রয়োজনে সামান্য নারকেল তেল লাগিয়ে দিতে পারেন বিড়ালের থাবায়। তাপমাত্রার তারতম্যের কারণে শীতের সময় বিড়ালের খাদ্য গ্রহণ প্রবণতা বেড়ে যায়। তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত ওজন বিড়ালের জন্য ক্ষতিকর, তাই কয়েক দফায় কম করে খাবার দেয়া যেতে পারে। বিড়াল পানি খুব একটা পান করে না, শীতে আরও কম পান করে, কিন্তু বিড়ালের শরীরের জন্য পানি আবশ্যক। পানি শূন্যতা বিড়ালের জন্য অত্যন্ত ক্ষতিকর। বিড়ালের পানি শূন্যতা বুঝতে পারা যায় ছোট্ট একটি পরীক্ষার মাধ্যমে। বিড়ালের 2 কানের মাঝখানের চামড়া সাবধানে টেনে ছেড়ে দিলে যদি তা 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে আগের অবস্থায় ফিরে না যায়, অর্থাৎ মিশে না যায়, তাহলে বোঝা যায় পানি শূন্যতা রয়েছে। পানি শূন্যতা থাকলে খানিকটা পানি পান করিয়ে দিন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে মাঝে মধ্যে ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন সামান্য পরিমাণে টক দইও দেওয়া যেতে পারে। এ সময় বিড়ালকে প্রতি মাসে 1 বার করে গোসল করাতে পারেন, কিন্তু খুব বেশি প্রয়োজন হলে মাসে 2 বারও গোসল করাতে পারেন। গোসলের পর অবশ্যই হেয়ার ড্রায়ার দিয়ে কিংবা রোদে শুকিয়ে নিন। বিড়ালের কানে যাতে পানি না ঢোকে সেদিকে খেয়াল রাখতে হবে। দর্শক, শীতে আপনি আপনার বিড়ালের জন্য যদি এই সমস্ত পদ্ধতিগুলো মেনে চলেন তাহলে আপনি খুব একটা সমস্যায় পড়বেন না, অর্থাৎ আপনার বিড়াল শীতে সুস্থ থাকবে এবং সে ঠান্ডাজনিত সমস্যার হাত থেকে অনেকটাই রক্ষা পাবে। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও অন করে রাখবেন, যেন পরবর্তীতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান। সবাইকে প্রাণী শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ।